একটি অদ্ভুত শব্দকে ঘিরে তৈরি হয়েছে এক বৈজ্ঞানিক গুঞ্জন। কারণ এই শব্দটি আসে পৃথিবীর গভীর থেকে। আর এই ভয়ানক শব্দকে বলা হয় দ্য হাম সাউন্ড, যা শুনেছে মেক্সিকো, নিউজিল্যান্ড, কানাডা এবং ইংল্যান্ডের হাজার হাজার মানুষ। তবে কিছু মানুষ বলে এটি পৃথিবীর গভীর থেকে আসা কোন এক রহস্যময় ম্যাগনেটিক কম্পন। আবার এর বিপরীতে কেউ বলে এটি হয়তো অজানা সভ্যতা থেকে আসা কোনো গোপন প্রযুক্তির শব্দ। বিজ্ঞানীরা আবার একে বলে দ্য গ্লোবাল হাম। আচ্ছা, কমেন্টসে বলুন তো, এটা কি সত্যি প্রকৃতির আওয়াজ নাকি কোনো ভিনগ্রহ সভ্যতার সংকেত? প্রতিদিন এমন রহস্য ঘেরা অজানা ফ্যাক্টগুলো জানতে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।